সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। আজকের পর্বে খুবই সফট একটা কেক তৈরি করব, স্পঞ্জ কেক, যেটা আপনারা খুব সহজভাবে বানিয়ে নিতে পারেন। কেক কিন্তু খুবই সহজ একটা সিম্পল রেসিপি। আশা করছি সবার কাছে ভালো লাগবে। আপনারা বার্থডের দিনে স্পঞ্জ কেক কিন্তু এভাবে তৈরি করে নিতে পারেন। রেসিপিটা ভালো লেগে থাকলে সবার কাছে অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আর যে ভাইয়া আর আপুরা দেখছেন একটি করে লাইক দিয়ে দেবেন। তো চলুন ঝটপট তৈরি করি। প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নেব। সেজন্য এখানে 1 কাপ পরিমাণ আটা, সেই সঙ্গে 1 টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার নিয়ে নিচ্ছি। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক, আর এই যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন এই শুকনো উপকরণগুলো আমি চেলে একটা সাইডে রেখে দেব। তো এই তো চেলে নেওয়া হয়েছে, এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিক দিয়ে আমি ডিমের সাদা অংশ আর কুসুমটাকে আলাদা করে নেব। আজকে আমি তৈরি করব 3টা ডিম দিয়ে, আর ডিমগুলো কিন্তু অবশ্যই রুম টেম্পারেচার হতে হবে। সাদা অংশ এবং কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। এখন একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে সাদা অংশটাকে বিট করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা ফোম হয়ে আসছে। তো এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দেব। তো চিনিটা আমি একবারে দেব না, 2 থেকে 3 ধাপে দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। তবে আপনারা চাইলে কিন্তু চিনির পরিমাণটা একটু বাড়িয়ে কিংবা কমিয়েও দিতে পারেন। কিছুক্ষণ পর আবারও চিনিটাকে দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে 1/3 কাপ পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে বাটার দিয়েও তৈরি করে নিতে পারেন। এখন কুসুমগুলো এর মধ্যে দিয়ে আবার এটাকে ভালোভাবে বিট করে নিতে হবে। আর এখানে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ অরেঞ্জ ইমালশন, দিয়ে এটাকে আবারও ভালোভাবে বিট করে নিচ্ছি। তো এই তো এটা বিট করে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে যে শুকনো উপকরণগুলো আমি চেলে নিয়েছিলাম সেগুলো 2 থেকে 3 ধাপে দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবগুলো একত্রে দিয়ে মিশাতে যাবে না, তাহলে কিন্তু দলা পেকে যেতে পারে। আপনারা এই কাজটা আলতো হাতে আস্তে আস্তে করবেন, তাহলে দেখবেন কেকটা কিন্তু খুবই সফট হবে। তারপর এখানে একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি আর বেকিং পেপার দিয়ে অয়েল ব্রাশ করে নিয়েছি। এখন ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আজকের কেকটা তৈরি করব ওভেনে 160 ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিটে 25 থেকে 30 মিনিটের মতো বেক করে নিলেই হয়ে যাবে। তো ফিরে আসছে 30 মিনিট পর। আর আমি কেকের মধ্যে কিছু সুইট বল দিয়ে নিয়েছিলাম, এই ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো কেকটা কিন্তু আমার অলরেডি হয়ে গেছে আর সময় লেগেছে 30 মিনিট। আর খুবই সফট হয়েছে। একটা নাইফ দিয়ে 4-5টা এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। তারপর একটা প্লেটের মধ্যে এইভাবে মোল্ড আউট করে নিচ্ছি। বেকিং পেপারটা উঠিয়ে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন কেকটা কতটা সফট হয়েছে। আর কেক তো সবারই খুব পছন্দের একটি খাবার, বাচ্চা থেকে শুরু করে বয়স্করা সবাই খুব পছন্দ করে। একটি নাইফ দিয়ে কেটে দেখাচ্ছি যে ভেতরটা কতটা সফট হয়েছে। রেসিপিটা কিন্তু খুবই সিম্পল। তো রেসিপিটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।